তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এখানে আপনার ট্র্যাক্টর লোডিং হচ্ছে। এই যে হোন্ডা 245 মেশিন দিয়ে ট্র্যাক্টর লোড হচ্ছে। তো এখানে মোট আপনার 5খানা ট্র্যাক্টর চলছে। মিঠুনদা আছে, দেখতেই হতে পারছো। মিঠুনদা আমার সঙ্গে আছে। ওই যে মিঠুনদার গাড়ি, যে পিছনে মাহিন্দ্রা শক্তিমান, ওই যে দাঁড়িয়ে আছে, প্রচুর শক্তি আছে। আর এই যে মেজদার গাড়ি আছে, এই যে মাহিন্দ্রা অর্জুন আলট্রা 1 555, আর একটা যাচ্ছে 665 আছে ওই যে দূরে দেখাচ্ছি ওই যে। আর এই যে একটা নবো, আর ওই যে দূরে একটা আসছে দেখো পাওয়ার ট্র্যাক। তো এখানে মোট 5খানা আপনার ট্র্যাক্টর চলছে। তো আজকে এই যে মিঠুন থেকে পেলাম, মিঠুন থেকে নিয়ে ভিডিও করবো আজকে, ঠিক আছে? ঠিক আছে, আমার গাড়ি নিয়ে লাগানো হ্যাঁ, মিঠুন থেকে লাগানোর সময়, গাড়ি লাগানোর সময় হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে দেখো মিঠুনদার মাহিন্দ্রা শক্তিমান। তো এই যে এই রামটা দিয়ে প্রত্যেকটা গাড়ি উঠবে, ঠিক আছে? তো দেখাবো কোন গাড়িটা কেমন, মানে কেমনভাবে ওঠে, গাড়ি কেমন প্রেশার পাচ্ছে, ঠিক আছে? কোন গাড়িটা কত মানে স্মুথলি উঠছে, সবই দেখাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো, আশা করি অনেক ভালোই লাগবে, ঠিক আছে? মিঠুনদা কিন্তু প্রচণ্ড পিক আপে গাড়ি তুলছে, ঠিক আছে? দেখতে থাকো।